সংসার সীমান্তেই সর্বনাশী শয়তান। কিন্তু মমতা, আমাদের ছোট ছেলে সুকান্ত, সে কিন্তু একেবারেই খাঁটি সোনার ছেলে গো। শিক্ষিত, এমএ পাস করেছে, দেখো চাকরি হয়তো পায়নি, কিন্তু ও সৎ, পরোপকারী। ওর মতো ছেলের জন্য আমাদের মতো বাবা মায়ের বুকটা একেবারে গর্বে ভরে যায় গো, গর্বে ভরে যায়। তোমরা আমার স্বর্গ, তোমরা আমার স্বর্গ। তোমরা আমার স্বর্গ, তোমরা আমার স্বর্গ। তোমাদের ছেড়ে কোথাও যাব না কোনোদিন কোনোখানে। তোমাদের সুখে কত সুখী আমি শুধু এই মন জানে। তোমরা আমার স্বর্গ, তোমরা আমার স্বর্গ। ওই ওই টাসা পেয়ারাটাই না একটা খবর বসিয়ে দিয়ে আসে। আজকের রাতে আমার নেক্সট টার্গেট মিস আলাপ। রাজার মুকুট ছেড়ে হাসি মুখে সে তো কাদার মুকুট পরে। মন্ত্র নিয়ে যাদের জীবন সত্যম শিবম সুন্দরম। দুঃখের পৃথিবীটা তাদের কাছে একে আনন্দ আশ্রম, একে আনন্দ আশ্রম, একে আনন্দ আশ্রম। একেবারে ঠিক কথাই বলেছো মমতা। ভাবলে শুধু ভাবলে এবারে, কিন্তু মমতা, তোমাকে জবে থেকে বাড়িতে বউ করে এনেছি, সারা জীবন দুঃখ যন্ত্রণা কষ্ট কোনোদিন শোক দিতে পারিনি। দারিদ্রতাকে কোনোদিন আমরা জয় করতে পারলাম না গো। দারিদ্র, এই দারিদ্রের জন্যই তো টাকার অভাবে চিকিৎসার অভাবে আমাদের একমাত্র মেয়ে মাত্র 3 দিনে জ্বরে মারা গেল। বলো না, বলো না মমতা, বলো না। ওই পুরনো কথাগুলোকে মনে করিয়ে আমার বুকের পাঁজরটাকে ভেঙে দিও। জানো মমতা, ভেবেছিলাম ছেলে দুটো মানুষের মতো মানুষ হলে হয়তো সংসারের দুঃখটা কিছুটা ঘুচে যাবে, কিন্তু কিন্তু আমরা কি তাদের মানুষ করতে পেরেছি গো? একে ছাড়া বেঁচে থাকা কি যে ব্যথা। মাতৃহারাই শুধু জানে সে ব্যথা। তোমারই কোলের পরে মাথা রেখে বারে বারে, তোমারই কোলের পরে মাথা রেখে বারে বারে। জীবনে সব চাওয়া আমি যেন পাই। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা। মাকে ছাড়া বেঁচে থাকা কি যে ব্যথা। মাতৃহারাই শুধু জানে সে ব্যথা। তোমারই কোলের পরে
মাথা রেখে বারে বারে তোমারই কোলের পরে মাথা রেখে বারে বারে জীবনে সব যা আমি যেন পাই ও মা জননী আমার তুমি পৃথিবী আমার তোমার চরণ বন্দনা হাজার বছর পরে যদি আমি আসি তোমারই বলিতে যেন পাই মাগো ও মা কতবার বলেছি কাঁদবি যদি ভগবানের জন্য কাঁদ, আমার মতো ঢামনার জন্য কাঁদিস না। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু করার ছিল করে দিয়েছি। চারে চারে সারি যা, চারে চারে সারি যা। মানুষ থাকলে পাশে গাছতলাতেও সুর, বাঁশির সুর তো তুমি না, হৃদয়ের নূপুর জানি গধূলির রঙ্গায় মেঘে বাজবে শুধুই ঋণী ঝিরে। ডাকবো তোমাকে কানে কানে বলে তুমি নামে ডাকবো তোমাকে কানে কানে বলে তুমি কোন ভালোবাসো তুমি নামটা জানিয়ে শুধু নামে ডাকবে আমাকে, চুপি চুপি বলে শুধু যা। নামে ডাকবে আমাকে, চুপি চুপি বলে শুধু যা। কোন ভুল ভালোবাসা নামটা জানিয়ে শুধু যা। নামে ডাকবো তোমাকে কানে কানে বলে তুমি মাকে হারিয়ে জ্ঞান হওয়ার পর থেকেই যে আমি তোমাকেই মা বলে জেনেছিলাম। মা প্রদীপ, মাগো মাগো, আর দূর থেকে চেয়েছি একটু স্নেহ ভালোবাসা মমতা। জানো মা, তোমার স্নেহ ভালোবাসা মমতা আমি হয়তো পাইনি, কিন্তু কিন্তু আমার ওই ছোট ভাই শুভদীপ তো পেয়েছে। মা মাগো মাগো, আজ যে আমার জন্মদিন মা, তুমি আমাকে পায়েস খেতে দাওনি জানো মা, সেজন্য আমার কোনো কষ্ট দুঃখ যন্ত্রণা নেই মা। এখন খেতে না দিলেও যে আমার আর কোনো কষ্ট যন্ত্রণা হয় না মা। শুধু শুধু আজ তো আমার জন্মদিন, তাই তাই আজকে দিনের জন্য একটিবারের জন্য প্রণাম করতে দাও না মা। একটিবারের জন্য তোমাকে প্রণাম করতে দাও না মা, দাও না। যা কিছু
বলার ছিল বলে দিয়েছি, যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা। কিরে বাবা, ভালোবেসে ডাকলি যদি, তবে কাঁদছিস কেন? এই হলো ভালোবাসা। ভালোবাসার সাথে যারা একাত্ম হয় তারাই তো কাঁদে। ওরে ওরে কাঁদিস না লো, কাঁদিস না। কাঁদবি যদি ভগবানের জন্য কাঁদ, অধমদের জন্য কাঁদিস না। যারে তুই নীল আকাশে উড়ে যা, জানি রে পর কোনদিন, জানি রে পর কোনদিন আপন হওয়ার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যা। তুমি তুমি একটিবার বলো না আমাকে, আমি তোমার জন্য কি করতে পারি বলো না। তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। তোর মতো সব ছেলেকে কোন স্নেহ ভালোবাসা দেব না। তবুও যে আমি তোমাকে আমার এই ভক্তির সিংহাসনে বসিয়ে আজীবন পুজো করে যাব মা। মাগো মাগো, তুমি তোমার স্নেহ ও ভালোবাসা থেকে বঞ্চিত করলেও এই প্রদীপ তোমাকে কখনো অশ্রদ্ধা অবজ্ঞা করবে না মা। মাগো মাগো, তোমার ওই মুখ থেকে একটিবারের জন্য খোকা ডাকটা শোনার অপেক্ষায় আমি আজীবন তোমার তপস্যা করে যাব মা। আর এই জগতের সামনে চিৎকার করে বলবো, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরিয়সী, ভূমে গরিয়সী মাতা, স্বর্গাধি স্বর্গাধি উচ্চতর পিতা। মাগো, সেই কোন ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি। আমি তো দেখিনি আমার মা কেমন ছিল না ছিল। আমি যে ছোট থেকে তোমাকেই মা বলে জানি আর তোমাকেই মা বলে মানি। আমি তোমাদের পায়ে হাতে প্রণাম করব? ওই ধুলো কাদা মাখায় আমি হাত দেবো? পাগল না মাথা খারাপ করে? না বৌমা না, তোমাকে প্রণাম করতে হবে না। যদি বলো বৌমা, তোমার ওই রাঙা চরণে আমরা হাত দিয়ে প্রণাম করে নেব। তুমি কি বলছো বাবা? চুপ কর জানোয়ার, চুপ কর। অর্থের লোভে মান সম্মান বিকিয়ে তুই বউয়ের একটা আস্ত ভেড়া হয়ে গেছে। একটা কথা কান খুলে শুনে রাখ বড় খোকা, এমন একটা দিন তোর জীবনে আসবে যেদিন এই মেয়েটার জন্য তোকে সংসারটা ত্যাগ করতে হতে পারে। শুধু তাই নয়, সেই সাথে বাবা মাকেও। চলো বাবুটা চলো, এখানে দাঁড়িয়ে থেকে এ দৃশ্য দেখা আর ভালো নয়। চলো চলো চলো। হাজার পাখিকে তোরা যতই ভালোবাসা দিস না কেন, সে তো কোনোদিন আপন হয় না রে। সে তো নীল আকাশে ডানা মেলে উড়ে চলে যেতে চায়। আর তাই তো আমার মহাজন বলছে, পিঞ্জর করে দিয়েছি, যাকে যাকে বলার ছিল বলেছি। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ।
শুধু বাঁচতে, সুখের হদিশ করিনি তো কোনোদিন, চাইনি তো ভালোবাসায় বাসা বাঁধতে। তবে কেন এই জীবন স্রোত নিয়ে এলো মোর দিগন্ত বিস্তৃত, শুধু স্বপ্ন সুখের সাগরে, স্বপ্ন সুখের সাগরে, স্বপ্ন সুখের সাগরে। শতদল দল ফুলে যায় ধরে ধরে, ডুবে না চিরদিন তবে। শতদল দল ফুলে যায় ধরে ধরে, ডুবে না চিরদিন তবে। আকাশ জুড়িয়া চাচাবে হারো ঘরে বাহিরে নীরবে লইবে ডাকি। কিছুই সেদিন কিছুই রবে না বাকি। গভীর মরণ লোভিব চরণ তলে। আর ওই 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 তো আমি পরিষ্কার শুনতে পাচ্ছি মা জননীর কাতর আর্তনাদ। মা জননী বলছে, ওগো ওগো পতি পরমেশ্বর, তুমি কোথায় আছো? একজন নারী লোভী দুষ্ট লোক আমার সামনে ছিনি ভেঙে গেলছে, আমার হাত পা এমনি ভাবে রশ্মি দিয়ে বেঁধে রেখেছে। আমাকে তুমি বাঁচাও পতি পরমেশ্বর, বাঁচাও বাঁচাও। কত বিজ্ঞানকে শালা অজ্ঞান করলাম, ওর শুয়োরের বাচ্চা বিড়ালের কাছে এসেছে মাছের হিসেব চাইতে। ও শালা জানে না আমি সন্দীপ না, বাচ্চা। আমি সেই দারিদ্রের স্বর্গে দাঁড়িয়ে সত্যের মুখোমুখি হয়ে গাইব সেই মৃত্যুঞ্জয়ী গান। নৈতিকতার স্খলন দেখে, মানবতার পতন দেখে নির্লজ্জ অলস ভাবে বলছ কেন? উন্মাদনার মন্ত্র দিয়ে লোকজনের সবল সংগ্রামে। ভক্তিমতী মায়েরা, কি ভেবেছেন আমি 3 ঘন্টা ধরে আপনাদের সামনে হরিনাম সংকীর্তন শোনাতে এসেছি? সত্যি আপনারা না? আচ্ছা বলুন, 3 ঘন্টা ধরে যদি হরিনাম সংকীর্তন শোনাতাম, কমিটির দাদা ভাইরা আমাদের পয়সা দিত? সন্দীপ না, প্রত্যেকটা দৃশ্য এমনি করে সারা পিঞ্জর খুলব। সবে তো শুরু, ওই দেখো আবার কাঁদে। গোধূলি সব রং কেন মুছে গেল? আকাশে বুকে মেঘ কেন যে ঘনালো?
সব রং কেন মুছে গেল আকাশের বুকে কেন যে ঘনালো যে ছিল আপনজন ভেঙে দিলি মন যে ছিল আপনজন ভেঙে দিলি মন কেন সে নিজেকে দূরে সরিয়ে নিল গোধূলি সব রং কেন মুছে গেল ভোরে রোজ লেগে যে কুড়ি ওঠে যে ফুল হয়ে কেন সে ফোটে না পূর্ণিমাতে এলে জোছনার দীপ জেলে আকাশে চাঁদ কেন ওঠে না সাগরের বুকে মিশে যায় সব নদী মন পথে কেন সে হারালো জীবনের যত আশা যত প্রেম ভালোবাসা জীবনের যত আশা যত প্রেম ভালোবাসা কেন আজ কান্না বলো গোধূলি সব রং কেন মুছে গেল বাবা কেন মুছে গেল বাবা কেন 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 জামাই বাবু জ্যোতির্ময় ব্যানার্জি জামাই বাবু জ্যোতির্ময় ব্যানার্জি জ্যোতি আমি লং করে দেব রে দিদি। এই শুধু না এই তোকে একটু ভালো অভিনয় করতে হবে এই আর কি সে আর বলতে, তুই যদি আমার সঙ্গে থাকিস না, আরে অভিনয় করে ওই দীপিকা পাদুকোনকে আমি হারিয়ে দেব। কিন্তু জানিস ভাই, আর একটা বিপদ তৈরি হয়েছে। আরে আবার কি বিপদ? আরে পদি বিয়ে করে বউ নিয়ে বাড়িতে আসছে। ভালো করেছে, খুব ভালো করেছে। বাড়ির উপযুক্ত ছেলে বিয়ে করে বাড়িতে বউ নিয়ে এসেছে, এতে সমস্যা কোথায়? আমি তো ভাবছিলাম এতদিন পরে জেল থেকে ফিরে দিদি জামাইবাবুর ঘরে এন্ট্রি মারছি, তাকে নিয়ে খেলবো। মানে ছলে বলে কৌশলে প্রদীপের সমস্ত সম্পত্তি আমি শুভদেবের নামে করিয়ে নেব রে দিদি। দিদি আমি যে তোর জন্য এত কষ্ট করব, তার বদল তুই আমাকে কি দিবি? কি নিবি বল ভাই? দেখ, টাকা পয়সা বিষয় সম্পত্তি, এতে আমার কোনো লোভ নেই। তুই কি দিবি বল তো আমাকে? তুই একটা কাজ কর, তোর বৌমাটাকে দিয়ে দিস। मुश्किल है प्यारे तेरा बचपन जाना, मेरा प्यार का दीवाना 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 प्यार का परवाना। তাকে দিয়ে তোমার বিরুদ্ধে পুলিশের কাছে কমপ্লেন করব। সেই সুযোগ আমি তোমাকে দেব না।
শেষবারের মতো বলছি, তোমার স্থাবর অস্থাবর সবকিছু আমার ছেলের নামে লিখে দেবে একই না? না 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 না, শুভদীপ আর প্রদীপ দুজনই আমার সন্তান। আমার যা সম্পত্তি আছে দুজনকে সমান ভাগে ভাগ করে দেব, একজনকে কিছুতেই না, কিছুতেই না। না বলে না শোনা, না বলে না। বউর কথা শুনতে হয়। বাবা কামদেব বলেছেন যে পুরুষ তার বউর কথা শোনে না সে শালা একটা আস্ত মেয়ে। আর এর পরেও যদি আপনি আমার দিদির কথা না শোনেন, ভগর মাংসের বিরিয়ানি খাইয়ে সালা পিজিতে অ্যাডমিট করে দেব। অস্ত কলকে উঠের বাচ্চা। এর পরেও যদি আপনি আমার দিদির কথা না শোনেন না, আপনার ইয়েতে 10 হাত আছলা বস দিয়ে দেব। সন্দীপ, তুমি কিন্তু তোমার অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছ। তোমার স্পর্ধা থেকে আমি অবাক হয়ে যাচ্ছি। কে দিয়েছে এত অধিকার? আমি দিয়েছি। তাছাড়া অধিকার কেউ কাউকে হাতে তুলে দেয় না বস। অধিকার জোর করে আদায় করে নিতে হয়। জামাইবাবু, আজ থেকে এখন থেকে আপনার প্রপার্টির সমস্ত অধিকার আমাদের হাতের মুঠোয়। দিন তো ভালোই ভালো না, এই দলিলটাতে একটা সাইন করে দিন। দেন। কি লেখা আছে? এতে লেখা আছে তোমার সমস্ত সম্পত্তি তুমি আমার ছেলে শুভদীপের নামে দানপত্র করে দিচ্ছ, আর তোমার অবর্তমানে প্রদীপের সমস্ত সম্পত্তি দেখাশোনা করবে আমার ভাই সন্দীপ। না, কিছুতেই না, আমি কিছুতেই লিখে দেব না, কিছুতেই না। তুই দিবি না, তোর বাপ দেবে না। সন্দীপ, এই দিদি দেবকান্তকে ডাক, ডাক দেবকান্তকে। এই সাইন কর বলছিস। এই দেবকান্ত, এই বুড়োটাকে ধর, এই বুড়োটাকে দিয়ে জোর করে এই উইলটাতে সাইন করা ধর। আমি করে তোলো না কেন? আমার হৃদয়ে ও তুমি করেছো খেলা, তুমি এত যা যা ছিল আমার হৃদয়ে করেছো খেলা, তুমি এত যা যা ছিল না, তুমি লোপাসনি দিয়েছো শুধু যন্ত্রণা, আমাকে তুমি ভালোবাসনি দিয়েছো শুধু যন্ত্রণা। বলো বৌমা, বলো কি সেই শর্ত? শর্তটা হলো এই, তোমরা যদি আমার এই জুতো জোড়াটা দুজনে মাথায় করে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারো, তবেই আমি তোমাদেরকে বাঁচতে দেব। বেশ, তাই হবে বৌমা। এসো মমতা, এসো। বৌমার শর্তটা পূরণ করতে হবে। এসো। না মমতা, না, তুমি না, তুমি না। তুমি অনেক যন্ত্রণা সহ্য করেছো এই সংসারের জন্য। এবার শুধু আমাকে, তুমি শুধু পাশে থেকো মমতা, পাশে থেকো। ভেঙে গেল হলাম যা যাব, কত আশা ছিল কি পেলাম প্রতিদানে, সুখ যদি এসেছে কেন চলে গেলে,
জনমের তুমি প্রতিশোধ নিলে কোন জনমের তুমি প্রতিশোধ নিলে কোন জনমের তুমি মমতা, এই মমতা, কেউ কথা বলো না। আমার আমার মমতা, ও সে কি বুড়িটার সঙ্গে শালা বুড়োটাও পটং খেলছে। ओ मेरी माँ मैं लाज